আমি এখানে খুব কষ্টে আছি, কিন্তু তবু তো আমার মাথার উপরে ছাদ আছে। ওদের তো সেইটুকুও নেই। গোষ্ঠী শুদ্ধ মিলে কাক ভেজা হয়ে বসে আছে, তাও আবার এক কাপড়ে। কিন্তু এখানেই শেষ নয় খেলা, ওদের কপালে আরো দুর্ভোগ নাচছে। এরপরে এমন হাল করবো না, সবাই শুধু দেখবে। ছোটবেলার মতো ভয় পাচ্ছে। ওই দেখো, সরিয়ে দেবো নাকি? বন্ধু বন্ধু অনেক মজা হয়ে গেছে, আর করিস না বন্ধু। আমার ভাই ছোটবেলা থেকে ভয় পায়। আসলা আসলা মা, ঠিক না? আহারে, যাও তুমি নিজের কোনায় ফিরে যাও। তা না হলে মনে হচ্ছে কাউকে একটা হাসপাতালে নিয়ে যেতে হবে। সত্যি তুই কি রে, একটা আসলে ঘেমে গেছে পুরো। দেখো, হ্যাঁ রে, তোদের মনে আছে ছোটবেলায় শঙ্কর একবার আরশোলা দেখে কি করেছিল? এই যে এই যে এই যে পর্দা পর্দা করে দেখাচ্ছে, মনে আছে মামি? মেজদার পেছনে আরশোলা উঠছে আর মেজদা সারা উঠোন জুড়ে চরকি বাঁকিয়ে উড়াচ্ছে। সারা উঠোনে পাইস হোটেলের বাজার সব ছড়ানো ছিল, আর ওই ছেলে এসে সমস্ত কিছু লন্ড ভন্ড করে যখন আমি ওর কাছে গেলাম, তখন আমার আঁচলের তলায় লুকিয়ে গেল। হায় হায়, আমার সেই উঠোনটাই তো আজ আর নেই। কত হাসি, কত আনন্দ, কত আড্ডা, সব ফেলে এক কাপড়ে আমরা বেরিয়ে এলাম। আর তো সেই উঠোনে পাইস হোটেলের বাজার আসবে না সকালবেলা। আর তো সেই উঠোনে বসে হইচই আনন্দ, চায়ের সঙ্গে চপ খাওয়া, মুড়ি খাওয়া, কিছুই আর হবে না। আর তো দাওয়ায় বসে ভাত খাওয়া হবে না কারুর। আর তো কখনো ওই তুলসী তলায় ধূপ জ্বালিয়ে সারা বাড়ি বয়ে প্রদীপের তাপ দিতে পারবো না আমি। স্মার্ট মেয়ে, বড় বৌমা, ও সেজ বৌমা, ফুলি, আজ এমনি করে ডাকলেও তো ওই ফিরে ওই গলাগুলো আর শুনতে পাবো না। হ্যাঁ মা, আন্টি বলো, কিছু বলছো মামি? সইমা, আমার সংসারটা যেন হঠাৎ এইটুকু একটা জায়গায় এসে বদ্ধ হয়ে গেল।
কই আন্টি? এদিকে বড় রাস্তা, ওদিকে বড় রাস্তা, তোমার ঘর বাড়ি তো আরো বড় হয়ে গেল আন্টি। তোমার ডাক এখন রাস্তা জুড়ে শোনা যাবে। স্মার্ট মেয়ে, ফুলি, সেজ বৌমা সবাই তোমার ডাক শুনতে পাবে। আর দেখো, এইটুকু জায়গাটাই একটা পরিবারের এতগুলো মানুষের কেমন করে বাড়ি হয়ে উঠেছে। এইটুকু জায়গার মধ্যে একটা বড় উঠোন, দাওয়া, ঠাকুর ঘর, শোয়ার ঘর, সব সব জায়গা করে নিয়েছে। আন্টি জানো, আমার বাবা না ফুটবল খেলা দেখতে খুব ভালোবাসতো, আর আমি তো আমার বাবার সাথে সাথে সব জায়গায় যেতাম। একবার বাবার সাথে ফুটবল খেলা দেখতে গেছি, তখন একটা ফুটবল টিমের কোচ বলছিলেন, মাঠটাকে বড় করে খেলো, মাঠটাকে বড় করে খেলো। আর সেই থেকে না আমার বাবা আমাকে বলে, মাঠটাকে বড় কর ঐশী, মাঠটাকে বড় কর। আমাদের মনটা তো আমাদের মাঠের মতো, মনটা বড় করলে দেখবে মনের ভেতরে সবার জায়গা ধরে গেছে। এই 10 ফুট বাই 10 ফুট ছোট্ট জায়গাটাতেই দেখতে পাবে তোমার বাড়ির ফেলে আসা প্রত্যেকটা কোণা। আমরা সবাই মিলে আমাদের মনের মাঠটাকে বড় করে নেব আন্টি। তোমার বাবা মায়ের শিক্ষাটা বড় সুন্দর মেজ বৌমা। তাই তো তুমি শত অসুবিধার মধ্যেও এত আনন্দে থাকতে পারো। এই বুড়ো বয়সেও প্রতিদিন তোমার কথা শুনি আর শিখি, তোমাকে দেখি আর শিখি রোজ। ঠিক আছে, আজকের মতো ক্লাস শেষ, ও। এবার ঘুম হোক। এমনিতেই তো আমাদের সবার ঘুম দফা রফা হয়ে গেছে একজনের জন্য। বাবা সত্যি মেজদা যেভাবে চিৎকার করলো মনে হলো খাইছে টাকা খাইছে। যা যা যা। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। মেঘলা হয়ে যাক আর 5টা 12 মাস, কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস। শুধু তুই আর চাইছি না কিছুই, শুধু তুই আর চাইছি না কিছুই। শুধু তুই আর চাইছি না কিছুই, শুধু তুই আর চাইছি না কিছুই। তোর অলিতে গলিতে ঘরে আর কুড়োয় অভিমান। বলছি তোমাদের প্রেমালাপ কি সারা হয়েছে না? মানে হলে আর কি আমরা একটু চক্ষু মুদে ঘুমোতে পারি? যা কিলবিল করছো। গায়ে ঘুম পাড়ানোর গান, তোর অলিতে গলিতে ঘরে আর কুড়ায় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান। অনুগুলি পাইস